প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে ধবলি হাঁসের বাড়িটা ভেঙে যায়। উফ, কি ভীষণ বৃষ্টি রে বাবা! আমার বাসাটা তো ভেঙেই গেল। আমি এখন এই অবস্থায় কোথায় যাব? প্রচণ্ড বৃষ্টির দাপটে বেচারা ধবলির বাসাটা ভেঙে যায়। এদিকে আর কিছুদিনের মধ্যেই আমাদের ধবলির ছোট্ট ছোট্ট শিশুরা জন্মগ্রহণ করবে। ধবলি কষ্ট করে এগিয়ে যেতে থাকে। না না, আমাকে যে করে হোক একটা নিরাপদ আশ্রয়ে যেতেই হবে। ধবলি কষ্ট করে এই বৃষ্টির মধ্যেও একটি পাথরের আড়ালে আশ্রয় নেয়। আর ঠিক তখনই সে একটি কান্নার আওয়াজ শুনতে পায়। আরে, ওটা কিসের শব্দ? চোপের আড়ালে কি যেন কাঁদছে মনে হয়। ধবলি কষ্ট করে এগিয়ে গিয়ে দেখে একটা ছোট্ট পরী পড়ে আছে। এই কি, তুমি তো দেখছি ছোট্ট এক পরী। তোমার এই দশা হলো কি করে? ডানাগুলো তো ভিজে একেবারে লেপ্টে গেছে। কাঁটা ঝোপঝাড়ে পড়ে আমার ডানা ছিঁড়ে গেছে। আমি আর উঠতে পারবো না। এই বৃষ্টিতে আমি মরেই যাব। আমি বৃষ্টির তোড়ে উড়ে যেতে পারছিলাম না, বাতাসের ধাক্কায়। একদম ভয় পেও না ছোট্ট খুকু, আমি আছি তো। আমার পালকের নিচে চলে এসো, ওখানে একটু হলেও তুমি আরাম পাবে। কিন্তু তোমার নিজের শরীর তো ভারী, তুমি নিজেই তো ঠিক মতো দাঁড়াতে পারছো না, তার উপর তুমি মা হতে চলেছ। আমাকে আড়াল করতে গেলে তুমি তো আরও বেশি ভিজে যাবে। ও তাতে কিছু হবে না। একজন মা তার সন্তানের জন্য যেমন কষ্ট সইতে পারে, তেমনি জগতের অন্য কোনো বিপদে পড়া শিশুর জন্যও তার বুকটা উজাড় করে দিতে পারে। এসো, আমার ডানার নিচে গুটিসুটি মেরে বসে থাকো দেখি। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। চাঁদের আলোয় ঝিলটা চিকচিক করতে থাকে। ছোট্ট পরীও একটু সুস্থ বোধ করে ডানা থেকে বেরিয়ে আসে। ধবলি, তোমার শরীরের তাপে আমার ভেজা ডানা শুকিয়ে গেছে। আমি আবার উঠতে পারছি, কিন্তু তোমার বাসাটা তো ধ্বংস হয়ে গেছে। তুমি আজ রাতটা কোথায় থাকবে? আকাশের ছাদ আছে আর পায়ের নিচে নরম মাটি। বৃষ্টির দাপটে বাসা হারাতে পারি, কিন্তু মন তো হারাইনি। তুমি আমাকে বাঁচিয়েছো ধবলি। এখন দেখো, বনের পরীরা কৃতজ্ঞতা জানাতে জানে। ছোট্ট পরী তার জাদুদণ্ড ঘুরিয়ে একটা গান গাইতে লাগলো, আর মুহূর্তের মধ্যেই ঝোপঝাড় আর লতাপাতা মিলে এক অপূর্ব, মজবুত ও ফুলের গন্ধে ভরা বাসা তৈরি হয়ে গেল। এই নাও তোমার নতুন ঘর, আর আমি আশীর্বাদ করছি তোমার অনাগত ছানারা এই ঝিলের সবচেয়ে সুন্দর এবং সাহসী হবে। তাদের ডানা হবে রূপালি, আর মন হবে তোমার মতো দয়ালু। ধন্যবাদ ছোট্ট পরী, আমি তো শুধু আমার কর্তব্যই করেছি, বিনিময়ে কিছু চাইনি। যারা বিনিময় না চেয়ে সাহায্য করে, স্বর্গীয় আশীর্বাদ তাদের উপরেই ঝরে পড়ে। ভালো থেকো মা ধবলি।